হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। তো সেই দিন ওয়েদারটা এত ভালো ছিল আর আম্মু আমার অনেক কাজও ছিল, তো বললাম আসলে লাঞ্চ করে ফার্স্টে দেন আমরা টুকটাক কাজগুলো করে নেই। তারপর আমরা মধ্যে গাড়ি চলে আসে, দুজনই আম্মু পিছিয়ে বসছে আর আমি সবসময় গাড়ির সামনে বসি যেখানেই যাই। তো তারপর রেইনো শাইন রেস্টুরেন্টে আসি, যে রেস্টুরেন্টের ঢুকার রোডটাই এইরকম ডেকোরেট করা, সামনে ঢুকেই একটা স্পোর্ট ক্লাব অনেক বড়। তারপর এটা অনেক বড় রেস্টুরেন্ট, যতবার নিউ হওয়ার পর থেকে অনেকবার আসছি এটাতে, তাও যেন মন ভরে না। এটার রুফটপও অনেক বেশি সুন্দর আর আমরা তো অনেক বেশি রোদ ছিল যেহেতু, তাই আমরা একটু ভিতরে বসলাম এসির মধ্যে, বসে একটু লাইট খাবার খেতে ইচ্ছা হচ্ছিল। দেন আমরা অর্ডার দিয়ে উপরে রুফটপটা আমি আসলে নর্মাল ডেজে উপরে বসতাম, সো একটু দেখতে গেলাম কেমন এখন। তো তারা চেয়ারটা সব টেবিল ছড়ায় ফেলে বিকজ অফ কেউ এখন রোদের মধ্যে ওইখানে বসে না, কিন্তু এরপরও আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপর সামনের বিল্ডিংটা, এটাতে আরও রুম ছিল, ওইখানেও বসতে চাইলে পারতাম। তারপর এটাতে বিয়ের প্রোগ্রাম এগুলো হয়। তো আমাদের এই তো এখানে সাতকরা বিফ বোনা 2টা অর্ডার দেই। তারপর এখানের ভাত রাইসগুলো চিনি গুঁড়া চালে ছিল, এত মজা লাগে এগুলো এখানের। দেন ডাল, আলু ভর্তা আর কি জানি, ওটা সব কিছু মজা ছিল। তারপর আমরা এই তো স্বপ্নতে চলে যাই সব কিছু পরে। তো কিছু ফুল মান্থের কিছু জিনিস কেনার ছিল, এই যে বাসায় এসে এগুলো ছবি উঠাই, শ্যাম্পু, কন্ডিশনার, আম্মু আমার সব কিছু। তারপর আমার ছোটো ভাই চকলেট আনতে বলে, ওর জন্য আমরা চকলেট আনি, মিষ্টিও আম্মু কিনে নেন বাসায় ও পছন্দ করে বা কেউ আসলে। আজকের ব্লগটা এতটুকু, আশা করছি আপনাদের ভালো লেগেছে। বাই বাই।